কোনো একটা লেখা যদি আমরা স্পষ্টভাবে বুঝতে না পারি, তাহলে এই লেখাটাকে আমরা লেখার পর ইমেজ সার্চ করতে পারি। ইমেজ সার্চ তো সবাই জানি, তাহলে দেখবো যে স্পষ্ট লেখা আমরা পেয়েও যেতে পারি। আর যদি একটু একটু যদি প্রবলেম হয়, তাহলে লেখাটাকে লিখে কপি করে আমরা গুগলে চলে আসবো। কোথায়? গুগলে। এখন দেখেন গুগলে এখানে সার্চ করলে ওটা রিলেটেড আমাদের চলে আসবে। দেখেন ইমেজ, দেখেন আমাদের মনে হয় কোথাও স্পেলিং ভুল যায়নি। আর ওই ইমেজের রিলেটেড দেখেন অনেক ডিজাইন করা আছে, গাড়িও আছে এখানে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা একটু খেয়াল করি যে বলে আসি। সো এটা কিন্তু অ্যামাজনের একটা বেস্ট সেলিং নাকি, $16 কোথায় সেল হচ্ছে এটা, 2টা রেটিং, অ্যামাজনে এটা সেল হচ্ছে, তাই না? দেখেন এখানে কত সুন্দরভাবে একটা পারফরমেন্স, মানে একটা সুন্দর ডিজাইন করছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা এখানে এই টেক্সটটাও আমরা কি করতে পারি, এটা আলাদা মনে হয় 1953 এটা, তাই না? তাহলে আমরা এই টেক্সটটাকে কপি করে আমরা ইলাস্ট্রেটরে নিলাম। ফাইলের বিষয়টা কিন্তু, সেভ করার বিষয়টা কিন্তু আবারও বলতেছি, ভুল যেন না যায়। হ্যাঁ, অ্যাডভান্স থেকে 300 পিপিআই ক্রিয়েট পেস্ট। তাহলে আমরা টেক্সটটাকে নিলাম। তাহলে টেক্সটটাকে ডিজাইন করার ক্ষেত্রে মনে করেন ক্লায়েন্ট তো আপনাকে এরকম একটা টেক্সট দিল, তাহলে আপনার কোনো মানে আইডিয়াও নাই, সেই ক্ষেত্রে আপনি কিভাবে ডিজাইন করবেন? হ্যাঁ হ্যাঁ, এখন যদি মনে করেন ক্লায়েন্ট আপনাকে এই ইমেজটা দিয়ে দিয়েছে, কোথায় ইমেজটা গেল আমাদের, এই ইমেজটা ক্লায়েন্ট যদি আপনাকে দেয়, তাহলে ক্লায়েন্ট যদি ইমেজ দেয়, তাহলে তো ক্লায়েন্টকে তো আমরা হুবহু এইরকম ইমেজটা দিতে পারবো না, পারবো কি? এই ইমেজে কি দিতে পারবো? ক্লায়েন্ট যদি রিডিজাইন চাই, এরকম তো দিতে পারবো না, তাই না? আচ্ছা, তাহলে আমরা এই ফন্টটাকে লিখে গুগলে সার্চ দিলে এই রিলেটেড অনেক ধরনের ডিজাইন আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে। আপনার মতো করে আপনার যে কোনো ডিজাইন করবেন। এখানে মেন থিম কোনটা? গাড়িটা। তাহলে এখানে কি গাড়ির নামটা কি এখানে? আচ্ছা, এখান থেকে আমরা দেখা যাচ্ছে এই রিলেটেড গাড়ি আমরা সার্চ করে নিতে। এই যে দেখেন, এটা হচ্ছে যে সেই আপনার গাড়ির কোয়ালিটি, এরান কিন্তু সেই গাড়ি না, এগুলো কিন্তু এটা, হ্যাঁ এটা সেম কোয়ালিটির গাড়ি, এদের রিসেন্ট চলে আসতেছে। আচ্ছা, এই রিলেটেড আমরা দেখবো, ঠিক আছে। তাহলে এটাকে 1971 যে তৈরি করা আছে, তাই না? এই যে 1971, ওটা তো 1971 ছিল না? তাহলে এটাই তো আমাদের গাড়ির মূল নাম। তাহলে আমাদেরকে তো এইরকম একটা গাড়ির সিলুট ব্যবহার করতে হবে, কিন্তু এটা তো হুবহু আমরা ব্যবহার করতে পারবো না, পারবো কি? আচ্ছা, তাহলে এটা গাড়িটা আমরা কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি। এখন গুগলে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট। এখন দেওয়ার পর কি চলে আসছে না গাড়ির নাম? এখন আমরা কি ধরনের গাড়ি নেব? ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তাই না? তাহলে এখানে আমরা লিখলাম সিলুইট, SIL WITE, সিলুইট স্পেলিংটা ভুল গেছে। আচ্ছা, সিলুইট বানানটা আমরা একটু দেখি। আচ্ছা, একটা ইমেজকে আমরা যখন ইমেজ ট্রেসিং করি, এখানে কি লেখা থাকে? SIHOU না, SILHOU। আমরা লিখে দেই, কি ছিল? SILHOU। সিলুট বানানটা এত কঠিন হয়ে যাচ্ছে কেন? আচ্ছা, SILHOU, তারপরে কি আছে? ETTES, সিলুইট। আচ্ছা, সিলুইট লেখেন। তাহলে সিলুইট লিখলে কি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আসবে না? আচ্ছা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে দিলে আমাদের কি ওই কালার ইমেজ আসতেছে? গাড়ির না সেটা আসতেছে কেন? 1971 না? আচ্ছা, 1971 সাল, 1971 দিলে চলে আসতেছে, তাই না? আচ্ছা, 1971 দিলে চলে আসতেছে, কিন্তু এখানে সিলুইট ইমেজ আসতেছে না আমাদের। আচ্ছা, সিলুইট ইমেজ আমরা কিভাবে বের করব?
মডেলটা দেখি, সমস্যা নেই, ওটা না পারলে আমরা আরো পদ্ধতিতেই ওই ইমেজটা বের করব। আচ্ছা, আমাদের ওই পদ্ধতিতে আসতেছে না, আমরা এখান থেকে একটা জিনিস খেয়াল করি। সো এই ইমেজটাকে আমরা সার্চিং করব। গাড়ির মডেল দেওয়া আমাদের কি আসতেছে না নাকি? তাহলে আমরা ইমেজটাকে সার্চ করি। এখানে কোথায় ইমেজটা গেল আমাদের? ইমেজ সার্চিং এ তার প্রবলেম নেই। ইমেজ সার্চিং এ গেলাম। অবশ্যই আমরা ইয়ানডেক্সে সেল মানে সার্চ করলে বেশি ওটার রিলেটেড অনেকগুলো আসে। এটা সার্চিং অপশন দেখেছি ইয়ানডেক্স। আচ্ছা, ইয়ানডেক্স একটা ওয়েবসাইট, মানে গুগলের মতন আরেকটা কি সার্চিং অপশন আছে, yandex.com। এখানে এসে আমরা ইমেজে আসবো। ইমেজে আসার পরে যে ক্যামেরার মতন আইকন সেম আপলোড করে দিব। কোথায় মারা গেল? এই ইমেজটাকে আপলোড করে দিব। দেখি রিলেটেড ইমেজ আসে কিনা। আচ্ছা, এই যে দেখেন প্রথমে একটা গাড়ি কিন্তু চলে আসছে, তাই না? এই একটা গাড়ি চলে আসছে। আচ্ছা, এই একটা গাড়ি, দেন এটাকে আমরা তো ওপেন করতে পারি, তাই না? সেভ ইমেজ, ওকে। এটা একটা গাড়ি, মেবি এই এটা এটা বা এটা, তাই না? একবারে কিন্তু ওটার মতন অনুরূপ। মানে আমরা নাম লেখার পর যদি না আসে তাহলে তো আমরা ইমেজ সার্চিং তো করতে পারি, তাই না? এটাও কিন্তু সেম নাকি? ওই টাইমের এই রিলেটেড গাড়িগুলো নিয়ে কিন্তু, তাই না? তাহলে আমরা যেটা আমাদের পছন্দ হয় সেটা আমরা কি করতে পারি, ব্যবহার করতে পারি এখানে। কোনটা দেবো বলেন তো, এটা না এটা? এটা আচ্ছা, এটা দিলে আমরা তো ডিজাইনটা এভাবে দিব না, আমরা গাড়িটা যেন সামনের দিক থেকে, হ্যাঁ, হয় এটা দিতে পারি, হয় এটা দিতে পারি। আচ্ছা, এটা দিতে পারি আমরা, পুরাতন মডেল। তাহলে আমরা এখান থেকে ওপেনে গেলাম। আচ্ছা, যেহেতু ইমেজটা আমাদের নাই সার্চিং এ, মেবি ডাউনলোড হবে না এটা। আচ্ছা, ডাউনলোড হয়েছে। আচ্ছা, আমরা ইমেজটাকে কি করব, সিলেক্ট করে নিলাম। তো আমাদের ভেক্টর সার্চ করার প্রসেস কিন্তু আমরা পেয়ে গেলাম, তাই না? তাহলে এই ইমেজটাকে কি করতে হবে আমাদেরকে? জয় ঘুমাচ্ছে কেন, এমবেড এবং ইমেজ ট্রেসিং থেকে সিলুয়েট, এবং এখান থেকে ইমেজ ট্রেস প্যানেল থেকে নয়েজটাকে কমায় দিলাম এবং একটু কমায় দিচ্ছি, তাহলে জিনিসগুলো স্পষ্ট দেখা যাবে, তাই না? কর্নারগুলোকে একটু স্মুথ করে দেই। আচ্ছা, যাই হোক, ফাটা জিরা থাক, এরকম সমস্যা নাই, এবং আমরা গ্র্যান্ড ইফেক্ট দিয়ে ঠিক করে দিব। আমরা এখান থেকে এক্সপান্ড করে দিই, এক্সপান্ড, ঠিক আছে? তাহলে আমাদের ডিজাইন কিন্তু কমপ্লিট, মানে ডিজাইন কমপ্লিট বলতে ভেক্টরটা কমপ্লিট। এখন আমরা এখানে যে স্টাইল করা আছে আমরা সেই রকম একটা স্টাইল করি। তাহলে এখানে কয়টা ইয়ে দেওয়া আছে, 1 2 3 4, চারটা দেওয়া আছে না? তাহলে আমরা এখান থেকে একটা অল্টার চেক করে একটা দুইটা কপি করলাম। একটা গন্ধ আসতেছে না? আচ্ছা, এখান থেকে আমরা সেম কালার পিক করে দিচ্ছি। একটা ডিজাইন করতে লাগলে কিন্তু দেখাচ্ছে যে সব দিকে ইয়ে করে কিন্তু ডিজাইন করতে হবে, বুঝতে পারছেন? সব দিকে আপনার মানে বিবেচনা করে ডিজাইনগুলো করতে হয়। কালারগুলোকে আমরা সেম ভাবে ম্যাচিং করতেছি। আপনি যদি এটাকে সার্কেল বেসে করেন তাহলে এই সেম কালারই দিবেন, কারণ এই কালারের ডিজাইনটা কি হচ্ছে, ফুটে উঠছে।
আচ্ছা, তাহলে এটাকে আমরা আমাদের ভেক্টরটাকে এখানে বসায় দিলাম। এখন বিষয়টা হচ্ছে ভেক্টরটাকে এখানে আমরা বসানোর ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবো, এই ভেক্টরটাকে যদি আমরা সরাসরি এইভাবে রাখি, এটা কিন্তু পারফরমেন্স খুব একটা ভালো বোঝা যাচ্ছে না। যদি আমরা এখান থেকে একটা কাজ করি যে অবজেক্ট পাথ অফসেট পাথ প্রিভিউটাকে অন করলাম এবং জয়েন্টটাকে রাউন্ড করে দিলাম। রাউন্ড যদি উপরেরটা রাখি তাহলে দেখবো যে ভিতর থেকে ফাটা ফাটা দাগ চলে আসবে, আর যদি রাউন্ড করে দেন এগুলো কি হয়ে যাবে, গোল হয়ে যাবে। তাহলে আমরা এখান থেকে একটু বাড়ায় দিলাম, মোটামুটি 6, দেন ওকে করার পর আমরা পাথ ফাইন্ডার থেকে এসে ডিভাইডেড ইউনিট, তাহলে দেখেন সম্পূর্ণটা ফিল আপ হয়ে গেল না। এখন কন্ট্রোল এক্স কি করলাম, কাট করলাম, করার পর এই গাড়ির নিচে কন্ট্রোল বি তে পেস্ট করে দিলাম। তাহলে কালোর সাথে কালো দেখতে তো খারাপ লাগতেছে, তাহলে আমরা এখান থেকে কি করতে পারি, আলাদা একটা কালার দিতে পারি, সাদা। তাহলে দেখেন তো সাদা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন গাড়ির এই জিনিসগুলোর একটা সাদা অংশ আসছে, সাইড থেকে একটা সাদা অংশ শেপ চলে গেছে না। এই শেপটা আমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। তাহলে এটাকে আমরা সুন্দরভাবে গাড়িটাকে আমরা বসায় নিলাম। ওকে, গাড়িটাকে আমরা অ্যালাইন করে নিই একটু। ওকে, গাড়িটাকে আমাদের কিন্তু বসানো কমপ্লিট। এখন আমরা টেক্সটগুলোকে সাজাবো। আচ্ছা, টেক্সটগুলোকে সাজানোর ক্ষেত্রে একটু খেয়াল করব যে উপরে কি কি দিয়েছে, আই অ্যাম নট ওল্ড, আই অ্যাম এ, তাহলে আমরা সেম জিনিস এখানে লিখি যে আই অ্যাম নট ওল্ড, এখানে একটা কমা হবে, ঠিক আছে। তাহলে এই কমাগুলো আমার যেহেতু কিবোর্ড, এখানে লেখা একটু সমস্যা, যে গুগল ট্রান্সলেটে যাচ্ছি, পেস্ট করে দিলাম, আসে না কেন এখানে, আচ্ছা এক জায়গায় করে দিই, এই যে আই অ্যাম কমাটা চলে আসছে, ঠিক আছে। যদি এরকম প্রবলেম হয়, আমার এখানে কিবোর্ডে লেখা একটু ঝামেলা হচ্ছে, সরি, কমা ডট হয়ে যাচ্ছে এখানে, কিবোর্ডটা না থেকে প্রবলেম হয়ে গেছে। করলাম, ঠিক আছে না। আমরা এখান থেকে আই এম নট এ কতটুকু যাবে আমাদের, নট এ, এটাকে আমরা কপি করলাম, পেস্ট করলাম, কন্ট্রোল ভিতে পেস্ট, এবং শিফট অল্টার ধরে বড় করছি, তাহলে টাইপ কেস আপার কেস, ঠিক আছে। এখন আমরা আরেকটা কি ব্যবহার করব, দেন ক্লাসিকটা কিন্তু আমার কিন্তু এখানে কি কি টেক্সট হাইলাইট করতে হবে, বুঝতে পারছেন। ক্লাসিক এবং 1971 এটা কিন্তু মূল টেক্সট আমার। 1971 মনে করেন না যে আমি শুধু 1971 সিম্পল ভাবে দেবো, এমনটা নয়, এটা কিন্তু মূল টেক্সট হচ্ছে যায় 1971। আর হ্যাঁ, আর হাইলাইট কোনটা, ও নিজেকে গর্ব করে বলতেছে যে আমি পুরনো না, আমার জন্ম হতে পারে 1971 সালে, আমি এখনো কি আছি, বুঝতে পারছেন। আচ্ছা, তাহলে সবকিছু বুঝে শুনে ডিজাইনের দিকে আমরা একটু খেয়াল করবো, ঠিক আছে। আচ্ছা, দেন আমরা ক্লাসিক লেখাটাকে আমরা হাইলাইট করার জন্য এখান থেকে আমরা ক্লাসিক লেখাটাকে কপি করলাম, পেস্ট, ক্লাসিক। তারপরে আমাদের আছে কি, কাস্টম বোল্ড, আমরা এই লেখাটাকে কপি করে নিয়ে আসি, এখানে একটা জিনিস কাস্টম বোল্ড এবং কাস্টম বোল্ড হাই পারফরমেন্স, এটাও কিন্তু একটা মানে বেস্ট ফন্ট, মানে হাইলাইট করা প্রয়োজন, কিন্তু এখানে যতটা কোর্সে একবারে সিম্পলি ভাবে এমনটা না, কারণ আপনি আমার মতন ডিজাইনার এটা করে দিয়েছে। তার মানে কি, এখান থেকে কাস্টম বোল্ড হাই পারফরমেন্স, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা টেক্সট, ঠিক আছে, এত চিকন দেওয়া যাবে না। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে কাস্টম বোল্ড হাই পারফরমেন্স, আচ্ছা কাস্টম বোল্ড হাই পারফরমেন্স, আমরা টেক্সটগুলোকে একটু সাজায় নিই, হাই পারফরমেন্স, এটা আমাদের কিন্তু বোল্ড টেক্সট হবে, পেস্ট করলাম, দেন আমাদের আরেকটা কি আছে, লিজেন্ডারি 1971, তাই না,
পেস্ট করে দিলাম। আগে ফন্ট টেক্সটগুলোকে সাজায় নিব যে কিভাবে আমার ডিজাইনের টেক্সটগুলোকে বসাতে হবে, তারপরে না হয় আমি আমার ডিজাইনের ক্ষেত্রে আমি ব্যবহার করব। ঠিক আছে? আচ্ছা, এখন আমরা ফন্টগুলোকে সাজায় রাখি। তাহলে সবগুলো ফন্টকে আমরা টাইপ কেস আপার কেস করছি, টাইপ কেস আপার কেস, নিচে নিলাম টাইপ কেস আপার কেস। আচ্ছা, এখন একটু জিনিস খেয়াল করুন, যেহেতু এখানে তো ফন্টটা উপর দিক থেকে ঘোরায় দিলে কখনোই ভালো লাগবে না, একে সলিড যেভাবে আছে সেভাবে কি করতে হবে, দিতে হবে। এখন দেওয়ার ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন যে এটা তো আমার ভেন্টেজ ইফেক্ট রিলেটেড, এটা হচ্ছে যে ভেন্টেজ টাইপের ডিজাইন না, অনেক পুরনো গাড়ি, তাহলে ভেন্টেজ রিলেটেড হবে না। ভেন্টেজ জিনিসটা কি জানা আছে? র্যাকে কখনো করানো আছে ভেন্টেজ জিনিসটা কি? আচ্ছা, ভেন্টেজ জিনিসটা হচ্ছে যদি ক্লায়েন্ট বলে আমি ভেন্টেজ স্টাইল টি শার্ট নেব, কি স্টাইল? ভেন্টেজ স্টাইল টি শার্ট। ভেন্টেজ স্টাইল টি শার্টটা হচ্ছে সবসময় আপনার পুরনো টাইপের থাকবে। কি টাইপের? পুরনো ইফেক্ট থাকবে। তাহলে হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে কি টাইপের ফন্ট ব্যবহার করব? ভিনটেজ, VINTAG, ভিনটেজ। ছবি দেখেই বোঝা যাচ্ছে যে ওটাখানে যে পুরনো ফাটা ফাটা ইফেক্ট দেওয়া আছে এগুলো ভিনটেজ টাইপের। আর বিশেষ করে টি শার্ট গুলো নিয়ে ভিনটেজ ইফেক্ট গুলো দিলে বেশি দেখতে ভালো লাগে, বেশি দেখতে ভালো লাগে। আচ্ছা, ভিনটেজ ফন্ট ফ্রি ডাউনলোড, আমরা ফ্রি ডাউনলোডে গেলাম, দা ফ্যান্সি রেট্রো ইফেক্ট দা ফন্টে দেখি, দা ফন্টে ভালো থাকার কথা। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ফন্ট আছে। ঠিক আছে? আচ্ছা, আমরা এখান থেকে একটা ফন্টের প্রথমটাকে আমরা কপি করব, তাহলে আমরা দেখতে পাবো যে কিরকম আমাদের ফন্টগুলো হচ্ছে। এগুলো কিন্তু প্রতিনিয়তই আপনাদেরকে রিপ্লে করা হচ্ছে। ঠিক আছে না? কিন্তু আপনারা এরকম প্রসেস হয়তো বা ব্যবহার করেন না। দেখেন এটা একটা বোল্ড টাইপের ফন্ট, চারকোনা। তারপরে দেখেন এটাও বোল্ড টাইপের ফন্ট। আচ্ছা, আমরা উপরেরটাই নিলাম, এই ফন্টটাই আমরা নিলাম। এটা কিন্তু কিছুটা অ্যান্টন ফন্টের কাছাকাছি, তাই না? আচ্ছা, কোনটা ইনস্টল করতে হবে বলেন তো এখানে? কোন ভাই, কোনটা ইনস্টল করতে হবে ফন্টের? ফন্ট যারা ডাউনলোড করলাম, এই যে আমি ডাউনলোড করলাম, ডাউনলোড করে ক্লিক দিলাম, তাহলে কোনটা ইনস্টল করব এখানে? কোনটা, উপরেরটা? আপনি বলেন ভাই, কোনটা ইনস্টল করব এখানে? 1 2 3 4 5, পাঁচটা ফাইলের মধ্যে কোনটা ইনস্টল করব? তাহলে কেন আমি ফন্টটাও ইনস্টল হবে? দাঁড়ান, আমি ভাইকে বলতে বলছি। আমি তো ফন্টই তো ডাউনলোড করলাম, ডাউনলোড করার পর তো কমপ্লিট ইনস্টল করতে হবে, তাহলে কোন ফন্টটা আমি ইনস্টল করব এখানে? এই দুইটা না এটা? যেগুলো নিয়ে এ ওয়ার্ড লেখা থাকবে সেগুলো আমাকে ইনস্টল করতে হবে। যেমন দেখেন এ সাপোর্ট করতেছে, এগুলো তো লেখা আছে কি, এগুলো আলাদা ফাইল, এটা ইমেজ। ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে ইনস্টল করে দিলাম। তাহলে আমেরিকান, তাহলে এটার নাম কি ছিল আমাদের? আমেরিকান, AM এ, স্পেলিং কি আছে? AMERI, AMERI। এই যে আমেরিকান ফন্টটা আমাদের চলে আসছে এখানে, তাই না? ক্যাপ্টেন, শিফট অল্টার ধরে বড় করলাম এখানে ফন্টটাকে, তাই না? তাহলে ক্লাসিক লেখাটাকে এখানে কি করা আছে? স্টাইলিশ করা আছে, তাই না? তাহলে আমরা এখান থেকে ক্লাসিক লেখাটাকে নিলাম। নেয়ার পর আমরা এখান থেকে শিফট অল্টার ধরে কি করতে পারি? স্টাইলিশ করতে পারি না? একটু স্পেসিং বাড়ায় দেই, স্পেসিং একটু বাড়ায় দিলাম। স্পেসিং বাড়ানো বুঝতে পারছেন? এখন আমরা ইফেক্টে গেলাম, ইফেক্ট থেকে স্টাইলিশ, সরি ওয়ার্পিং করে গেল, ওয়ার্প আর কে আসলাম। এখানে আসার পর আপনার চাইলে উপর থেকে করতে পারেন, লোয়ারটা করলে একটু বেশি স্টাইলিশ হয়। এখানে যেটা করা আছে এটাকে, এটা বেশি স্টাইলিশ হয়, দেন ওকে করলাম।
একটু নিচের দিকে নিয়ে আসলাম, বসায় দিলাম এখানে। আচ্ছা, এটা আমরা একটা দিলাম। তারপরে আমাদের কি আছে যে এখানে এই ফন্টটাকে কাস্টম বোল্ড, এটাকে নিচের দিকে কাস্টম বোল্ড, দুইবার হয়ে গেছে না, দিলাম কাস্টম বোল্ড দিলাম, এটাকে আমরা সেম ফন্টই দিয়ে দিচ্ছি। শিফট অল্টার ধরে একটু ছোট করলাম, মানে আপনি যদি শাটার স্টকে এই ডিজাইনটা সেল করতে চান তাহলে তো হুবহু তো দেওয়া যাবে না, দেওয়া যাবে আপনাকে তো কিছু তো পরিবর্তন করতে হবে, হবে না? সো এটাকে আমরা একটু কি করলাম, স্পেসিং বাড়ায় দিলাম, কাস্টম বোল্ডটাকে ছোট করে দিলাম। দেওয়ার পর আমরা কি করছি, হাই পারফরমেন্সটার ফন্টটাকে আমাকে বোল্ড করে দিতে হবে, তাই না? ডিজাইন কিন্তু খুব কঠিন না ভাই। স্পেসিংটাকে কমায় দেই 0। ওকে, হাই পারফরমেন্স, ঠিক আছে। এখন হাই পারফরমেন্সের পর কি আছে, লিজেন্ডারি পাওয়ার। তো লিজেন্ডারি পাওয়ারকে কি বড় করতে পারবো আমরা না ছোট করব? আমরা সেম ফন্টই দিলাম, বেশি ফন্ট আমরা ব্যবহার করলাম না, একটা ফন্টই ব্যবহার করছি, বাট এখানে আমরা স্পেসিংটাকে বাড়ায় দিলাম। লিজেন্ডারি 1900 কত 71, তাহলে 1971টাকে আমরা এই ফন্টে দিলাম। এখন আমরা ফন্টটাকে সাজাবো, শিফট অল্টার ধরে ছোট করছি। ওকে, এখন বিষয়টা হচ্ছে যে এটাকে আপনারা কপি করে রেখে দিবেন। আমি কোনো ফন্ট ভাঙছি কি এখানে? একটা ফন্টটা ভাঙলে কোনো কারণে যদি পরিবর্তন চাই তাহলে আমি তো আবার নিয়ে এসে পরিবর্তন করতে পারবো। এখন আমি এই প্রত্যেকটা ফন্টকে ভেঙে দিব, ক্রিয়েট আউটলাইন, ফন্টগুলোকে ভাঙালাম না, এখন আমি ফন্টগুলোকে ডিজাইন করব। কন্ট্রোল আর রোলার দিয়ে এটাকে সমান মাপ করে নিলাম, এখানেও সমান মাপ করে নিলাম। তাহলে এখন আমি ফন্টগুলোকে আমি সুন্দরভাবে ডিজাইন করে রাখি। ওকে, ক্লাসিকটাকে অবজেক্ট থেকে এক্সপান্ড করে রাখলাম, শিফট অল্টার ধরে একটু ছোট করছি, অবশ্যই এটার অ্যালাইন করে নিব। অ্যালাইন ছাড়া কিন্তু ডিজাইনগুলো সৌন্দর্য আসবে না। আচ্ছা, এটাকে আমরা অ্যালাইন করা আছে। ওকে, কাস্টম বোল্ডটাকে আমরা একটু শিফট অল্টার ধরে ছোট করলাম, ঠিক আছে, অবশ্যই এটার অ্যালাইন করে দিলাম। দেন এটাকে আমরা এখন বিষয়টা হচ্ছে দেখেন এখানে যতটুকু স্পেস আছে আমরা চেষ্টা করব সেম স্পেসিং নিচেও যাওয়ার, তাই না? তাহলে এখান থেকে মাপটা নিয়ে নিলাম, কন্ট্রোল এক্স, কন্ট্রোল ভি। ওকে, তাহলে আমরা এটাকে সেম মাপ পেয়ে গেলাম না কিছুটা? চোখের আন্দাজে দিলে কিন্তু একটু হলেও সমস্যা হতে পারে, ঠিক আছে। ওকে, এখন আমরা এটাকে অ্যালাইন করে নিচ্ছি। এখানে চাইলেও আপনি সেম মাপ দিতে পারেন, কারণ যেখানে যেখানে আমাদের গ্যাপ থাকবে সেগুলো সেম মাপই দেওয়া উত্তম, তাই না? পেস্ট করলাম, কপি করাই আছে। এখন আপনি এখানে কি ডিজাইন করতে পারেন, তাহলে এই জায়গাটা ফিল আপ আছে না, মানে ফাঁকা আছে না, তাহলে ফিল আপ করতে হবে। এখানে দেখেন কিছু স্টার দিয়েছে বা কিছু লাইন দিয়েছে, তাহলে আমরা এখানে কি করতে পারি, এখানে আমরা জাস্ট লাইন ব্যবহার করতে পারি, শিফট প্রেস করে সমানভাবে স্ট্রোক বাড়াই দিলাম। ইউনিফর্ম থেকে মনে আছে মোটা চিকন, ওকে, একটু স্টার বাড়াই দিলাম। তাহলে কয়টা দেবো, দুইটা আর একটা তিনটা দিলাম। কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, অবজেক্ট থেকে এক্সপান্ড, এটার অ্যালাইন করে নিলাম।
ঠিক আছে না? এই পাশেও আমাদেরকে তো দিতে হবে। আচ্ছা, কোনগুলো? ও আচ্ছা, এটাকে আনগ্রুপ করে দেই আমরা। এবার ঠিক আছে, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ। তাহলে এটাকে কি এভাবে রাখবো? তাহলে কিভাবে ঘুরে দিব? রিফ্লেক্ট, এই তো মনে আছে আপনাদের। তাহলে এটার অ্যালাইন করে দিই, তাহলে তো সমান হয়ে গেল, আর তো ঝামেলা নেই। এই দুটোর অ্যালাইন করে দিলাম, ঠিক আছে না? ওকে, তাহলে উপরের ডিজাইন আমার কি কমপ্লিট। এখন 1971, তাই না? তো 1971 লেখাটাকে আমাদের কি করতে হবে? হাইলাইট করতে হবে। 1971 লেখাটাকে আমরা বোল্ড করে দিচ্ছি। এখন বোল্ডের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করুন, যে এখানে একটা সুন্দর একটা কি করা আছে নাকি, টান টান দিয়ে জায়গাটা ফিল আপ করে দিয়েছে, কিন্তু আমরা এখানে কি করব দেখি। আমাদের 1971 লেখাটাকে আমরা একটু স্পেসিং দেই। আমি আর কিছু করলাম না, এভাবে রেখে দিলাম। এখন আমরা একটা জিনিস খেয়াল করি, সো মোটামুটি ভাবে তো আমাদের সবকিছু এখানে বসানো কমপ্লিট, তাই না? সবকিছুই কমপ্লিট। এখন আমাদের কালার ম্যাচিং করতে হবে, এই তো। তাহলে কালার ম্যাচিং এর জন্য আমরা এই ব্ল্যাক কালারগুলোকে আগে একটা হোয়াইট কালার করে নিই, এবং ব্যাকগ্রাউন্ডে একটা কি দিব, কালার দিব। কত? 3000 বাই 3000। কি কালার দেব? ব্ল্যাক। এগুলো ব্ল্যাকেই বেশি চলে। কন্ট্রোল এক্স, কন্ট্রোল বি। সাদা হয় না এগুলো। ওকে, কন্ট্রোল 2 দিয়ে লক করলাম। এখন আপনি সুন্দরভাবে কালার ম্যাচিং করেন। আচ্ছা, এখন আপনি কালার ম্যাচিং করেন। তাহলে এখানে কি দেওয়া আছে, যে প্রত্যেকটাতে তার সিরিয়াল অনুযায়ী কালার দিয়েছে, তাই না? তাহলে আপনি এখানে কিন্তু কালার আমাদেরকে কি করব, কালার দিতে হবে আমাদেরকে। তাহলে কালার দেওয়ার জন্য দেখেন, আমরা এখান থেকে একটা লাইন সেগমেন্ট নিব, এটার অনুরূপ শিফট প্রেস করে সমানভাবে একটা লাইন নিলাম। অবশ্যই এটাকে আমরা স্ট্রোক 1 পয়েন্ট করে দেই, হোয়াইট। এটা কি, দেন তারপরে এখান থেকে আমরা সেম ভাবে এটাকে কপি করছি, পেস্ট করে দিলাম, এখানে একটা পেস্ট করে দিলাম। তাহলে বাকিগুলোকে আমাকে কি করতে হবে, শিফট প্রেস করে সিলেক্ট করলাম, করার পর আমাদেরকে কালারগুলোকে আমরা একটু সংগ্রহ করে নিই। সবকটাকে সিলেক্ট করলাম, করার পর শিফট এম। শিফট এম দিলে কি হয়, শেপ বিল্ডার হয় না? আচ্ছা, তাহলে এতটুকু কালার কি হবে আমাদেরকে, রেড কালার হবে না? রেড কালার হলে এখন রেড কালার দিয়ে আমরা শেপ বিল্ডার দিয়ে জাস্ট একটার উপরে ক্লিক করেন, দেখুন তো এতটুকু কালার আসছে। এখন তারপরে কি সেকেন্ড কালারটা সিলেক্ট করে দিতে হবে। সেকেন্ড কালার সিলেক্ট করতে হলে আমরা কি করব, আবার সাইডে ক্লিক দিলাম, দেওয়ার পর আইড্রপার টুলস দিয়ে সেকেন্ড কালারটা সিলেক্ট করলাম। ঠিক আছে, এখানে কালার অ্যাড হয়ে গেছে না? আবার আমরা এটাকে সিলেক্ট করলাম, করার পর শিফট এম, শেপ বিল্ডার দিয়ে বাকিটুকু একটা একটা করে ক্লিক দিব। তাহলে এতটুকু কালার অ্যাড হয়ে গেল না? আচ্ছা, এখন নেক্সট টুকু আমাকে কি পাথ ফাইন্ডারতে কাটতে হচ্ছে? হচ্ছে না, অটোমেটিকলি কালার নিয়ে নিচ্ছে, তাই না? আচ্ছা, শেপ বিল্ডার কিন্তু আমি কি শুধু কাটা শিখেছি, এছাড়া এখানে কিন্তু অনেক সুন্দর একটা জিনিস শিখতে পাচ্ছেন। কোন টুলসের কাজ কখন লাগবে, বিভিন্ন ব্যবহারতা থাকতে পারে। এখন ওই টুল শেখানোর সময় সবই শেখাবো, তো সম্ভব না, তো সম্ভব। আচ্ছা, তাহলে আমরা কালারটা সিলেক্ট করার পর শিফট এম, এখন আমরা এটা ক্লিক দিচ্ছি, বাস। এখন আর কি কালার সিলেক্ট করতে হবে আমাদেরকে, এই কালারটা, শিফট এম। শিফট এমটা কি হয় ভাই বলেন তো? হ্যাঁ, শেপ বিল্ডার। এখন আমরা
উপরের এই অংশটুকু কেটে দিলাম। তাহলে দেখুন তো আমাকে কিন্তু কোনো কিছু কাটতে হলো না। আপনার এখানে আনগ্রুপ করলে কিন্তু সব আউট হয়ে যাবে ওগুলো না। আবার আনগ্রুপ করলাম, করার পর দেখেন এখান থেকে দেখেন ফন্ট কেটে গেছে কিন্তু আপনার, কিন্তু আপনাকে কি করতে হলো না, পাথ ফাইন্ডার দিয়ে কাটতে হলো না। আচ্ছা, এখন আমরা যেটা করব, এখানে আমরা সেম কি কালার দিয়ে রেখেছি, আমরা এখান থেকে কোন কালারটা ম্যাচিং করলে বেশি ভালো লাগবে সেটা আমরা দিয়ে দিলাম। মানে কালার ম্যাচিং এটা সম্পূর্ণটা আপনার উপরে নির্ভর করবে, ঠিক আছে না। 1971, 1971-এ আমরা প্রত্যেকটা আলাদা আলাদা কালার দিলাম। 1900 বাস, প্রত্যেকটা আলাদা আলাদা হয়ে গেল আমাদের। এখন সব কয়টাকে সিলেক্ট করলাম, কন্ট্রোল জি দিয়ে কি করছি, গ্রুপ করছি। এখন বিষয়টা এই ডিজাইনটা যদি আমরা এবার টেনে দিই তাহলে কিন্তু ডিজাইনটা একটু স্পেসিং বাড়তিছে, কিন্তু আপনার ভেক্টরগুলো কি হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তাই না। সো ভেক্টরটাকে বাদে আমরা একটু সাইড করে দেখি কেমন হয়। সব কয়টাকে সিলেক্ট করলাম, ভেক্টরটাকে বাদ দিলাম শিফট ধরে, এখন একটু বাড়তি করলাম, তাহলে দেখেন একটু কিন্তু স্পেসিং বেড়ে গেল। এখন আমরা ভেক্টরটাকে এটার অ্যালাইন করে দিচ্ছি। অনেক লম্বা হয়ে যাচ্ছিল ডিজাইনটা, গ্রুপ করলাম, অ্যালাইন করলাম। এখন আমরা এই যে ফাটা ফাটা দাগ একটু খেয়াল করি, এখানে কিন্তু অনেক ফাটা ফাটা দাগ আছে, এখানে কি সেই ফাটা দাগ আছে, নাই, তাহলে আমাকে ফাটা দাগগুলোকে এখানে অ্যাড করতে হবে, তাই না। তাহলে এই ফাটা দাগগুলোর নাম হচ্ছে গ্রাঞ্জ ইফেক্ট। কি নাম, গ্রাঞ্জ ইফেক্ট। গ্রাঞ্জ ইফেক্টের জন্য আমরা কোথায় যাব, ফ্রি পিকে যাব। ফ্রি পিক, ফ্রি পিকে আসার পর আমরা গ্রাঞ্জ ইফেক্ট অথবা গ্রাঞ্জ টেক্সচার, গ্রান্ডস ইফেক্ট অথবা গ্রান্ডস টেক্সচার, গ্রান্ডস টেক্সচারে ক্লিক করলাম, করার পর দেখেন এখানে চলে আসবে। আপনি এখান থেকে ফ্রি ভেক্টর দেন, আমাদের ভেক্টর ফাইল প্রয়োজন, তাই না, ফ্রি ভেক্টর। তাহলে দেখেন এই যে তৃতীয় নাম্বার যেটা আছে, এই ফাইলটা আপনারা ফ্রি ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড করার পর আপনার কাছে যেরকম শো করবে, একটা ফাইল রেখে দিলে এনাফ, বারবার ডাউনলোড করতে হবে এমনটা না। আমার এই যে গ্রান্ডস ইফেক্ট দেওয়া আছে ওই ফাইলই এই যে আমার ডাউনলোড করা আছে, আমি জাস্ট ওপেন করলাম, ওপেন করলে এরকম আসবে, ঠিক আছে। এখান থেকে আপনার কোনটা নেবেন, জাস্ট যদি এটা ব্যবহার করেন এটা কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কপি করার পর এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এখন এটাকে শিফট অল্টার ধরে বড় করেন, করার পর এটাকে রোটেট করে নিলেন, রোটেট করার পর পেজের মাপ বরাবর বসায় দেবেন এটাকে। আচ্ছা, অনেকে এভাবে গ্রান্ড ইফেক্ট বসায় রাখে, ঠিক আছে, কিন্তু ক্লায়েন্ট যখন ব্যবহার করবে তখন যায় সে মেন ফাইল ওপেন করলে মহা মুসিবতে পড়ে যায়। এটা প্রসেস ঠিক না গ্র্যান্ড ইফেক্ট বসানোর। তো গ্র্যান্ড ইফেক্ট বসানোর রাইট প্রসেস হচ্ছে ইমেজটাকে সুন্দরভাবে মিলায় নেবেন, নেওয়ার পর কন্ট্রোল এক্স দিবেন, কি করবেন, কন্ট্রোল এক্স তে কি হলো, কাট। এখন এই ইমেজটাকে সিলেক্ট করলেন, তাহলে ইমেজটা সিলেক্ট হয়ে গেল না। এখন উইন্ডোতে আসবেন, আসার পর ট্রান্সপারেন্সি নামে একটা অপশন আছে, এই যে ট্রান্সপারেন্সি, ঠিক আছে, এখানে আসলেন, আসার পর দেখেন যে এখানে ইমেজটাকে যখন ট্রান্সপারেন্সিতে নিয়ে আসছি তখন দেখেন ইমেজটা এখানে শো করছে না। এখন সিলেক্ট যদি না থাকে তাহলে কি শো করবে, সিলেক্ট করলাম, করার পরে যে এখানে ক্রস চিহ্ন আছে এখানে কি বলছে যে ডাবল ক্লিক টু ক্রিয়েট অ্যান্ড এডিট অপাসিটি মার্কস, মানে এখানে কি করবে সে মার্কসিং করে ফেলবে। তাহলে আমরা এখানে ডাবল ক্লিক দিলাম, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন ইমেজটা হারাই গেছেন এখান থেকে। এখন আপনি যে ক্লিপ নামে যে অপশনটা আছে এটাকে উঠায় দিলেন, দেওয়ার পরে যে সাদা অংশ আছে না, এখানে ক্লিক করে কন্ট্রোল এফ, ওটার উপরে কি হয়ে গেল, পেস্ট হয়ে গেল। এখন পেস্ট হয়ে গেলে আপনি এখান থেকে অপাসিটি কালারটাকে 100 না রেখে সর্বনিম্ন আপনার দেখা যাচ্ছে 25 থেকে 30-এর মধ্যে আপনারা রেখে দিলেন, দেওয়ার পরে পাশের ঘরে ক্লিক করেন, তাহলে দেখেন তো ইফেক্টটা বসে গেছে না এখানে। তখন কিন্তু অনেক বেশি ছিল, এখন কি অনেক বেশি আছে। আপনি যদি আবার এডিট করতে চান এখানে ক্লিক করেন, করার পর এই যে এই ঘরে ক্লিক করবেন, করার পর আপনি একটু বৃদ্ধি করতে চাইলে একটু বৃদ্ধি করতে পারেন। এখন মনে করেন 1000 দিন কিছু ডিলিট করতে চাইলে ডিলিট হবে না, কিন্তু আবার এই পাশের ঘরে ক্লিক করলে কেন আপনি পূর্ব অবস্থানে আবার ফিরে আসতে পারবেন। তাহলে জিনিসটা কি ক্লিয়ার করা যাবে এভাবে। আচ্ছা, এখন আমাদের ফাইলটাকে
যেই প্রসেসে প্রত্যেকটা রুলস অনুযায়ী সেভ করানো দেখানো ছিল সেভাবে সেভ করবেন। আমি ফাইল কোনো চেক করা দেখবো আপনাদের। ওটা না, ওভাবে না। এখন দেখেন যে এই ফাইলটাকে আমরা কি করব, সেভ করব, তাই না? তাহলে এটার নাম কি ছিল? কপি করলাম কোথায়, এই যে এটা, কন্ট্রোল সি কপি করলাম। এখন এই ফাইলটা ফাইল সেভ আস, আসার পর আমরা কোথায় যাব, আমাদের নির্দিষ্ট একটা ফোল্ডার থাকবে, আমরা এখান থেকে নিউ ফোল্ডার করলাম, পেস্ট করলাম, তাহলে ওটার নাম চলে আসছে, ওকে করলাম। তাহলে ওটা কোথায়, এই যে আই এম নট, তাহলে এই এআই ফাইলের নামও এটা দিলাম, সেভ করে দিলাম। ওকে, একটা জেপিজি ইমেজ সেভ করে রেখে দেবো ওখানে, যাতে যেন আমাদের দেখার ক্ষেত্রে সহজ হয়। জেপিজিতে পুনরায় না, এআই ফাইলে পুনরায় কাজ করতে পারবেন। তাহলে আপনার ফাইলে চলে যান, আচ্ছা তাহলে দেখেন এখানে ইমেজটা শো করছে, আর এটাকে আমার ফাইল ওপেন করতে হচ্ছে না। আমি ইমেজটা দেখে কি করতে পারবো, ইন্টিগ্রেট করতে পারবো, এটাই সেই ডিজাইন। তাহলে এই ডিজাইনটাকে আমরা কোথায় ব্যবহার করব, টি শার্টের একটা মক আপে। তাহলে এখন আপাতত আমরা অনেকে হয়তো বা মক আপ তৈরি করে রাখছেন নাকি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ইমেজ দিয়ে, ঠিক আছে না? আচ্ছা আমরা ব্ল্যাঙ্ক টি শার্ট BLANK ব্ল্যাঙ্ক TSHIRT টি শার্ট MOC। আচ্ছা ইমেজে আসলাম, আসার পর এখান থেকে আমরা যে কোনো একটা ইমেজকে কপি করে নিচ্ছি। পেস্ট করে দিলাম, এখানে শিফট অল্টার ধরে বড় করে দিলাম। কন্ট্রোল এক্স কন্ট্রোল বি। এখন আমরা আর্টবোর্ডটাকে সেম মাপে করে নিলাম। তাছাড়া কি সেভ হবে ওখানে? জাস্ট এটা এটা সেভ হবে, এটা কিন্তু আর সেভ হবে না, তাই না? ওকে, মকআপে বসলে আরো সুন্দর লাগবে, আমরা আস্তে আস্তে মকআপে বসানো শিখবো। বড় করেই দিলাম ক্লায়েন্টকে দেখানোর ক্ষেত্রে। সবকিছু ওকে হয়ে গেলে আমরা কি করতে পারি, কন্ট্রোল এস দিয়ে সেভ, ফাইল এক্সপোর্ট আস জেপিজি। ওকে, ঠিক আছে ডিজাইন। এখন এই ডিজাইনটা যদি আমি শাটার স্টকে সাবমিট করি, তাহলে কি এটাকে কোনো কপি হবে? ওই ডিজাইনের শাটার স্টকে কপি ডিজাইন কখনোই নিবে না। এখানে আমি কি কি চেঞ্জ করলাম, কালারের ফন্ট আমার চেঞ্জ আছে, ভেক্টর আমার চেঞ্জ আছে, স্টাইলটা কিছু চেঞ্জ আছে, ঠিক আছে না? সব কিছুর সমন্বয়ে আমার একটা কি করা আছে, ডিজাইন করা আছে। তারপরে এখানে একটু ভুল আছে, দেখেন এখানের স্পেস আর এখানের স্পেস অনেক বেশি হয়ে গেছে, এটার মনে ছিল না সেম স্পেস দেওয়ার, ঠিক আছে? তাহলে এভাবে আপনারা ডিজাইনগুলো করবেন। আর হোমওয়ার্কগুলো যেগুলো থাকবে এখান থেকে আপনার ডাউনলোড করে করতে, আপনার পিন ড্রাইভে দেওয়া যাবে না, এর থেকে ডাউনলোড করা পারবে না বলে মনে বলে থাকে না। তাহলে বাস্তব কথা হলেও সত্য, আপনার কাজ করতে হবে।